এই মাদ্রাসাকে পুনর্জীবিত করার জন্য পাগড়ি আছে, পাঞ্জাবি আছে, লম্বা নামাজ পড়ে না। এই মাদ্রাসার অবস্থা হয়েছে, এই মাদ্রাসার অবস্থা হয়েছে। এই জন্য এই মাদ্রাসাকে জিন্দা করা। যে সমস্ত বুজুর্গ এই মাদ্রাসার খুঁটি কেড়ে নিচ্ছে, ওনাদের কি আশা ছিল যে আমরা মারা যাব, এই মাদ্রাসাগুলো চলবে সব আল্লাহ আজাদ থেকে আমরা বাঁচে থাকবো। আমরা পাবলিক 1 টাকা 2 টাকা 100 200 করে ধান দেয় কেন দেয়? ফলো করে আজাদের জন্য, ফলো করে যাতে আল্লাহ জাহান্নামে না যায়। কিন্তু আজকে দেখা যায় চালা হয় মাদ্রাসা পড়া নাই, মাদ্রাসা ছাত্র নাই। মানে আপনাদের কাছে অনুরোধ করলাম, আমরা সিনিয়র মানুষ হিসেবে, সিনিয়র আলেম হিসেবে, মুরব্বী হিসেবে এই জায়গা পার্শ্ববর্তী মাদ্রাসা মেহরবানি আছে, পার্শ্ববর্তী মেহরবানি ফরকানি আছে। মাদ্রাসা পূর্ণরূপ দেওয়ার জন্য ছাত্র দেন এবং ওস্তাদগুলার কেয়ার করে লক্ষ্য দেন যে ওস্তাদ খালি কালেকশন করবে না, পড়া পারবে, এটা লক্ষ্য দেওয়ার ব্যাপার। আমরা ছাত্র দেওয়ার জন্য রাজ দিয়েছি, ছাত্র যেন মাদ্রাসার পূর্ণ পর্যায়ে উন্নতি আমলগুলো হয়। কথাটা অনেকের ভালো লাগবে, অনেকগুলো বেয়া লাগবে। টিচার মিটার আসলে মানুষ ঠিক হয় না, টিচার মিটার আসলে মানুষ ঠিক হয় না। কেন মাদ্রাসা অবস্থায় লোক মাদ্রাসা কেন বানিয়েছে? ছেলে মাদ্রাসা কেন আছে? ছেলে নাই আসার এটা পাবলিকে কর, মঙ্গল শিক্ষক বলব, মঙ্গল কমিটি বলব, 10 টাকা কেন আলাদা না? প্রত্যেকটা মানুষের হয়েছে মাদ্রাসা কে চলে যাবে? মেয়ে মানুষের চলে যাবে, পর্দার আওয়াজ হয়ে যাবে। এই জন্য মেয়ে বলল এই মাদ্রাসা যাতে পূর্ণ রূপ পায়, মাদ্রাসা যাতে ছাত্র ভর্তি হয়, লেখাপড়া যাতে সুন্দর হয়, কমিটি লেভেলে, প্রস্তাব লেভেলে, অন্তত এই গানের প্রত্যেকটা মুরব্বী জোয়ান সকলের কাছে একদম সবিনয় অনুরোধ, মাদ্রাসা দিকে লক্ষ্য দেন, মাদ্রাসা থেকে আপনার চিন্তা করেন। বাবা তোমার একটা বড় বাবা আমার এই সুবন্ধের যারা আছে ভারতীয় জনগণের জন্য কয়েকটা কথা বলে তারপর আনসার সব করা হবে। উপস্থিত আজকের এই জলসার সভাপতি সমাজ উন্নতি এখানে অঞ্চলের আলেম ওলামা, বুঝিবান্ধি, মুরব্বী ইকরাম, প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ, আপনারা যার সামনে জায়গাটা খালি আছে দয়া করুন, যদি বোঝেন যদি বুঝ আছে দয়া করে শূন্যের জায়গাটা পুরো করে দেয়। 1 নম্বর কথা, দুটো পুরো করে দেব। যার সামনে জায়গাটা খালি আছে এই সোয়াপা বলে বোঝেন না ভাষা, কথা বোঝানো যায়, সামনে যে খালি আছে ভাই দশটা বুঝুন। আমরা